বিশ্ব রেকর্ড গড়তে কত মানুষ কত বিচিত্র কাজ করে তার কোনো হিসেব নেই, যা দেখে অবাক হতেই হয়। কিন্তু কখনো কি ঝাল মরিচ খেয়ে বিশ্ব রেকর্ড গড়ার কথা শুনেছেন? মাত্র 9 সেকেন্ডের কম সময়ে আস্ত 3টি মরিচ সাবার করে বিশ্ব রেকর্ড করেছে গ্রেগরি ফস্টার। এ কোনো সাধারণ মরিচ নয়, 3টি ক্যারোলিনা রিপার জাতের মরিচ। এই জাত বিশ্বের সবচেয়ে ঝাল মরিচ হিসেবে পরিচিত। এত কম সময়ে ঝাল মরিচ খাওয়ার ঘটনায় নতুন বিশ্ব রেকর্ড হয়েছে। ক্যারোলিনা রিপার জাতের মরিচের নামও গিনেস বুকে রয়েছে। বিশ্বের সবচেয়ে ঝাল মরিচ হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি পেয়েছে এটি। ত্রিনিদাদ স্করপিয়ন জাতের মরিচকে পেছনে ফেলে বিশ্বের সবচেয়ে ঝাল মরিচের স্বীকৃতি পেয়েছে ক্যারোলিনা রিপার। গ্রেগরি ফোস্টারের বাড়ি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে। গিনেস কর্তৃপক্ষের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী প্রথমবার ব্যর্থ হলেও দ্বিতীয়বারের চেষ্টায় সফল হন গ্রেগরি ফোস্টার। ফলে এক বসায় তাকে 6টি চরম ঝাল মরিচ খেতে হয়েছে। এর মধ্য দিয়ে দ্রুততম সময়ে বিশ্বের সবচেয়ে ঝাল মরিচ খাওয়ার রেকর্ড গড়েছেন তিনি। এছাড়া মাত্র 1 মিনিটে সবচেয়ে বেশি ক্যারোলিনা রিপার খাওয়ার বিশ্ব রেকর্ডও গ্রেগরির দখলে। 5 বছর আগে তিনি এই রেকর্ড গড়লেও এতদিনে আর কেউ তা ভাঙতে পারেনি। উম্মেরাহি, সমকাল।